আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলাবিদ বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব কাশির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন এরালিয়া। তো এরেলিয়া বলে এটাকে সাধারণত, তো এটাকে এরালিয়াও বলে, অনেকে সমস্যা নাই বলতে পারেন। তো এরেলিয়ার যে লক্ষণটা সেটা হলো সাধারণত কারো কাশির যে প্রকোপটা, মানে কাশি যে সবসময় থাকে বিষয়টা এরকম না। মনে করেন যে কেউ রাতে বিছানায় শুইতে গেছে বা ঘুমাইতে গেছে এবং তার যে প্রথম যে নিদ্রাটা হবে, মনে করেন যে সে ঘুমাইতে গেল এবং তার ঘুম লেগে গেছে, ওই অবস্থায় তার কাশির প্রকোপটা খুব বেশি দেখা দেয়। সেই ক্ষেত্রে আপনারা এরেলিয়া মাদার অথবা এরেলিয়া 6 পোটেন্সি মেডিসিন আপনারা পিলের মধ্যে 5টি করে বড়ি আপনারা যদি দিনে 5-6 বার সেবন করেন, দেখবেন যে আপনার এই যে কাশির যে প্রকোপটা আছে সেটা আরোগ্যের দিকে যাবে ইনশাআল্লাহ। নিয়মিত এরকম হোমিওপ্যাথিক হেলথ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।